রাধে রাধে বন্ধুরা, ড্রাইভার মলয়চন্দ্র কুমারের সম্পূর্ণ রামায়ণ পাঠে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ রামায়ণ পাঠের অষ্টম দিন চলছে। কালকে আমি আপনাদেরকে শুনিয়েছি সূর্যবংশ, নির্বংশ এবং হারিতের অযোধ্যায় রাজ্যাভিষেক। আর বন্ধুরা, আজকে আমি আপনাদের শোনাবো রাজা হরিশ্চন্দ্রের উপাখ্যান। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে আমরা চলে যাই রাজা হরিশ্চন্দ্রের উপাখ্যানের এই পাঠটি শুনতে। তো বন্ধুরা, আজকে রামায়ণ পাঠটির নাম হচ্ছে রাজা হরিশ্চন্দ্রের উপাখ্যান। হে রাম, হারিতের পুত্র হরিবীজ নাম ধরে, হরিবীজ রাজা হইল অযোধ্যা নগরে। হরি রাজা বহুকাল সুখে রাজ্য করে, তারি পুত্র হরিশ্চন্দ্র খ্যাত চরাচরে। হরিশ্চন্দ্রে সমর্পণ করি সর্বদেশ, স্বরূপে গঙ্গাতে রাজা করিল প্রবেশ। পিতৃমৃত্যু পরে হরিশ্চন্দ্র হইল রাজা, পুত্রের সমান পালে পৃথিবীর প্রজা। সমদত্ত রাজ কন্যা নাম তার শৈবা, বিবাহ করিল হরিশ্চন্দ্র অতি ভব্যা। পাইয়া সুন্দরী যায়া অন্তরে উল্লাস, হইল তাহার পুত্র নামে রুহিদাস। সুখে রাজ্য করে হরিশ্চন্দ্র মহিপতি, ইন্দ্রের লইয়া কিছু সুনহ সম্প্রতি। একদিন সভাতে বসিল সুরপতি, পঞ্চকন্যা নৃত্য করে প্রথম যুবতী। নাচিতে নাচিতে অতি বাড়িল তরঙ্গ, একবার করিলে তারা তাল ভঙ্গ। দেখিয়া করিল কোপ দেব পুরন্দর, অভিশাপ দিল পঞ্চ কন্যার উপর। যৌবন গর্বিতা তোরা হয়েছিস মনে, বদ্ধ হয়ে থাকো বিশ্বামিত্র তপবনে। চরণ ধরিয়া কন্যা করেন ক্রন্দন, কতকালে হবে বল শাপ বিমোচন। ইন্দ্র বলে বন্দি রূপ তাকো তপবনে, মুক্ত হবে রাজা হরিশ্চন্দ্র পরশনে। নিত্য সে রূপসী পুষ্প করে আহরণ, ডাল ভাঙ্গি ফুল তোলে কে করে বারণ। শিষ্য সহ বিশ্বামিত্র গেল তপবনে, ডাল ভাঙ্গা গাছ দে সব দেখিল নয়নে। এমন করিয়া ডাল ভাঙ্গে যে ওজন, আইলে লাগিবে তার লতার বন্ধন। এত বলি সাপ তারে দিল মুনিবরে, প্রভাতে আইল কন্যা পুষ্প তুলিবারে। জয় কালে কন্যা আসি ডালে ভর দিল, লতার বন্ধন হাতে অমনি লাগিল। প্রভাতে আসিয়া বিশ্বামিত্র তপবনে, কন্যা দেখি ভাবিতে লাগিল রুষ্ট মনে। অনেক প্রকারে তারে দিল বর্তসন, যথাস্থানে মুনিবর করিল গমন। হেন কালে তথা হরিশ্চন্দ্র যশোধন, মৃগয়া করিতে করিলেন আগমন। মৃগ না পাইয়া অতি ব্যাকুলিত মন, ক্লান্ত হন নানা স্থান করিয়া ভ্রমণ। মনস্তপ পাইয়া বসিল তরু তলে, কন্যা ডাকে উচ্চ স্বরে হরিশ্চন্দ্র বলে। ক্রন্দন শুনিয়া রাজা গেল তপবনে, স্পর্শ মাত্র মুক্ত হয়ে গেল পঞ্চজনে। আশ্চর্য দেখিয়া হরিশ্চন্দ্র যশোধন, সৈন্য সহ নিজ রাজ্যে করিল গমন। প্রাতকালে আইলেন গাধীর নন্দন, কন্যা গণে না দেখি দুঃখিত হইল মন। আমি যে বান্ধিলু ছাড়াইল কোন জন, সর্বনাশ হইল তার সংশয় জীবন। ধ্যান করি জানিলেন গাধীর নন্দন, হরিশ্চন্দ্র ছাড়াইয়া দিল কন্যাগণ। মুনি ক্রোধ করিয়া যে চলিল সতর, উত্তরি লাগিয়া মুনি রাজার গোচর। মুনিরে দেখিয়া রাজা কইল অভ্যর্থন, এসো এসো বলি দিল বসিত আসন। সকল ভবন মোর সফল জীবন, মোর গৃহে আইলা যে গাধীর নন্দন। জ্বলন্ত নল যেন বলে তপোধন, যে কন্যা বান্ধিনু তারে ছাড়ো কি কারণ। রাজা কহে কন্যা মোরে কইল আমন্ত্রণ, মিথ্যা না বলিব প্রভু করেছি মোচন। দান পুণ্য করি প্রভু তুষি যে ব্রাহ্মণ, আমা প্রতি ক্রোধ কেন কর কারণ। একথা শুনিয়া কহে গাধীর কুমার, দান পুণ্য কর বলে এত অহংকার। কি দান করিবা তুমি দেখি তব মন, আমারে কিঞ্চিত দান দেহ তো রাজন। রাজা বলে গৃহ ধর্ম সফল জীবন, মোর দান লবে লবে প্রভু গাধীর নন্দন। যাহা চাহ তাহা দিব না করিব আন, নানা দানে গোসাইরা
রাখিব তব মান। মুনি বলে দান দেহ যদ্যপি রাজন, আগেতে করহ তুমি সত্য নিবন্ধন। রাজা বলে সত্য সত্য না করিব আন, এ সত্য লঙ্ঘিলে নাহি পাব পরিত্রাণ। ভূপতি করিল সত্য না বুঝিয়া ছন্দ, মৃগবন্দী হইল যেন না বুঝিয়া ফান্দ। মুনি বলে দেখো সকল দেবগণ, রাজা করিবেন নিজ সত্যের পালন। মুনি বলে দিবে যদি ভেবেছ অন্তরে, রাজন পৃথিবী দান করহ আমারে। দানের করিল রাজা অতি পরিপাটি, হাতে করিয়া নিলেন 3 তোলা মাটি। ভূদান করিল হরিশ্চন্দ্র শ্রদ্ধাযুত, স্তুতি স্তুতি বলিয়া লইল গাদি সুত। মুনি বলে দিলা দান পাইনু এখন, দানের দক্ষিণা রাজা আনহ কাঞ্চন। রাজা বলে দক্ষিণাতে না করহি ঘৃণা, দানের দক্ষিণা দিব 7 কোটি সোনা। মুনি বলে বিলম্বে নাহিক প্রয়োজন, 7 কোটি কাঞ্চন কর সমর্পণ। ভূপতি করেছি আজ্ঞা ভাণ্ডারীর প্রতি, আমারে আনিয়া দেহ স্বর্ণ শীঘ্র গতি। দৃঢ় করি বলে মুনি গাদির কুমার, ভাণ্ডার উপর তব কিবা অধিকার। সকল পৃথিবী দান করিলা আমারে, ভাণ্ডারী কাহার ধন দিবে কো তোমারে। শুনিয়া ভাবিত রাজা ছাড়িল নিঃশ্বাস, আপনি করিলাম আপনা সর্বনাশ। মুনি বলে ভূপতি মজিলা অহংকারে, পৃথিবী ছাড়ি বেটা যাও স্থানান্তরে। পাত্র মিত্র সবে বলে করি জড় পানি, হরিশ্চন্দ্র ভূপে দিতে পটিয়ে কখানি। সূচগ্র খননে যত উঠে বসুমতি, উহাকে না দেয় বিশ্বামিত্র মহামতি। পাত্র মিত্র বলে শুনো গাদির তনয়, কোথায় বসিবে হরিশ্চন্দ্র নিরাশ্রয়। সে তো শুনি ক্রোধ করি বলে মহারিষি, পৃথিবীর বহির্ভাগে আছে বারাণসী। শৈবা নারী আর নিজে পুত্র রুহিদাস, 3 জন যাও করিতে কাশীবাস। বিশ্বামিত্র বাক্য শুনি সূর্যবংশধন, দ্বারা পুত্র সহ কাশী করিল গমন। মুনি বলে শুনো রাজা আমার বচন, দিয়ে যাহ 7 কোটি আমাকে কাঞ্চন। রাজা বলিছে গোসাই না করহি ঘৃণা, 7 দিন পরে দেব 7 কোটি সোনা। 7 দিন পথে রাজা বহিয়া চলিল, পথ আগুলিয়া মুনি কহিতে লাগিল। মম কথা শুন হরিশ্চন্দ্র তপোধন, আগে দেহ 7 কোটি আমারে কাঞ্চন। শৈবার সহিত রাজা করিল মন্ত্রণা, কি দিয়া সদিবে ভাবে ব্রাহ্মণের সোনা। শৈবা বলে শুনো প্রভু নিবেদিত মারে, আমাকে বিক্রয় কর হাটের মাঝারে। স্ত্রী লইয়া চলে রাজা হাটের ভিতরে, দাসী কিন বলিয়া ডাকিল উচ্চস্বরে। এক বিপ্র ছিল সে পণ্ডিত সাধুজন, ছিল তার 1টি দাসীর প্রয়োজন। ব্রাহ্মণ বলেন ওহে পুরুষ রতন, লইবা দাসীর মূল্য কতেক কাঞ্চন। রাজা বলে নাহি জানি মিথ্যা প্রবঞ্চনা, এ দাসীর মূল্য চায় 4 কোটি সোনা। এ কথা শুনিয়া বিপ্র স্বীকার করিল, 4 কোটি সোনা দিয়া শৈবারে কিনিল। দাসী নিয়া দ্বিজ যায় আপনার বাস, মায়ের কাপড় ধরি কাঁদে রুহিদাস। অঞ্চল ধরিয়া পুত্র যায় গড়াগড়ি, ছাড় ছাড় বলি বিপ্র দেখাইল বাড়ি। শৈবা বলে গোসাই করি গো নিবেদন, বিনা পণে কিন আমার এ নন্দন। শুনিয়া কহিল বিপ্র হইয়া বাতুল, দুজনের তোরে কথা পাইব তুণ্ডুল। শৈবা বলে তুমি অন্ন দিবা যে আমাকে, তাহায় বকন আমি করাবো বালকে। ব্রাহ্মণ বলেন ক্রোধে হইয়া বাতুল, দিন প্রতি 100 পাইবা তুণ্ডুল। দাসী কিনি বিপ্র যায় আপনার স্থানে, স্বর্ণ লয়ে গেল রাজা মুনি বিদ্যমানে। অত্যল্প দেখিয়া স্বর্ণ কহে তপোধন, অল্প জ্ঞান কর হরিশ্চন্দ্র হে রাজন। 7 কোটি লোভ ঘাটি নহে 7 রতি, বিশ্বামিত্রে অবজ্ঞানা কর মহামতি। একথা শুনিয়া মহা প্রমাদ ভাবিল, শিরা হাত দিয়া রাজা হাটে চলি গেল। হাটখানি বৈশে বারাণসীর গোচরে, তৃণ বাঁধি সাঁধাইল হাটের ভিতরে। নফর কিনিবা বলি ডাকে উচ্চস্বরে, কালু নামে হাঁড়ি 1 ছিল সে নগরে। সে বলে আমার কর্ম আছে তো নফরে, চাহি 1 নফরে সে রাখিব সুকরে।
একথা শুনিয়া রাজা কহিছে বচন, তুমি যাহা কহ তাহা করিব পালন। কালু বলে শুন হে পুরুষ রতন, আপনার মূল্য লবা কতেক কাঞ্চন। রাজা বলে নাহি জানি মিথ্যা ব্যবহার, স্বর্ণ লব 3 কোটি মূল্য আপনার। একথা শুনিয়া কালু বিলম্বনা কইল, 3 কোটি স্বর্ণ দিয়া নফর কিনিল। 7 কোটি স্বর্ণ নিয়া দিল মুনি বরে, ধন পাইয়া গেল মুনি অযোধ্যা নগরে। কালু বলে শুন হে পুরুষ রতন, কি নাম তোমার কহ কাহার নন্দন। প্রবন্ধ করিয়া রাজা কহিতে লাগিল, হরিশ্চন্দ্র নাম বাপ মায়েতে রাখিল। কত বা ডাকিবে হরিশ্চন্দ্র নাম ধরে, কখনো বলিও হরি কখনো বা হরে। নফর লইয়া কালু যায় নিজ বাস, হরিশ্চন্দ্র গুচাইয়া কইল হরিদাস। হরিদাস বলে প্রভু করি নিবেদন, খাইতে উচ্ছিষ্ট মরে না দিবে কখনো। কালু বলে হরিদাস শুন বচন, বারাণসীপুরে রাখ শুকরের গণ। বারাণসী তীরে যত মোড়া দাহ হয়, 50 কাহন লহ প্রত্যেক মোড়ায়। সপিয়া কর্তব্য কর্ম হাড়ি গেল ঘরে, ডাকিয়া আনিল রাজা সকল সুকরে। বলিতে লাগিল হরিশ্চন্দ্র মহিপাল, মম এক কথা শুন সুকরের পাল। দান পুণ্য করিলাম এ দক্ষিণ করে, তোমাদের মলমূত্র মুছিব কি করে। এক সত্য পালিবা হে সকল সুকরে, মলমূত্র পরিত্যাগ করিহ অন্তরে। পালিল রাজার বাক্য সকল সুকরে, মলমূত্র পরিত্যাগ করিল অন্তরে। উভ ঝুটি চুল বাঁধে রাজা উচ্চস্বরে, বারাণসী তীরে নিত্য দৌড়া দৌড়ি করে। রাজচিহ্ন রাজার সকল পলাইল, পাটনির বেশ রাজা তখন ধরিল। শৈবা রহিলেন হেতা ব্রাহ্মর আগারে, 21 তুণ্ডুল ব্রাহ্মণ দেয় তারে। 3 পৌয়া রোহিদাস খান 3 বারে, 1 পৌয়া খান শৈবা দ্বিজের আগারে। বিপ্র বলে শুন শৈবা আমার বচন, খাইল তোমার ভাগ তোমার নন্দন। কালি হইতে আমি যে করিব দেবার্চন, তব পুত্রে পুষ্প হেতু পাঠাইবে বন। পুষ্প আহরণে যাউক বালক তোমার, বাড়াইয়া দিব তুণ্ডুল কিছু আর। শৈবা বলে যেও আজ্ঞা করিবা যখন, সেই আজ্ঞা পালিবে কো আমার নন্দন। স্বর্ণ সাজি লইল সে স্বর্ণের আকড়ি, বিশ্বামিত্র তপবনে যায় রড়া রড়ি। ডাল ভাঙে পুল তোলে আপনার মনে, একদিন এলো মুনি সেবন ভ্রমণে। ডাল ভাঙা দেখিয়াকু পিল মুনি মনে, এমন কুকর্ম আসি করে কোন জনে। ধ্যান করি বিশ্বামিত্র জানিল কারণ, পুত্রার্থে আইসে হরিশ্চন্দ্রের নন্দন। বিপ্র ঘরে জননী হাড়ির ঘরে বাপ, কল্য যদি আসে তার বুকে খাবে সাপ। এত বলি সাপ দিল ক্রোধিত প্রধান, রাত্রিকালে হেউ ধেতা শৈবা দেখিল স্বপন। প্রাতকালে প্রকাশিত সূর্যের কিরণ, তুলিতে কুসুম যায় রাজার নন্দন। তপবনে রাজার কুমার যবে চলে, হেন কালে শৈবা তারে হাত ধরি বলে, না যাইও তুলিতে কুসুম তপবন। নিতান্ত করিবে তরে ভুজঙ্গে দংশন। রোহিদাস বলে নাই যাইলে তথায়, দুর্মুখ ব্রাহ্মণ অন্ন দিবে না তোমায়। কৃতিপুত্র করে পিতা মাতার পালন, খাইয়া তোমার অন্ন থাকি সর্বক্ষণ। না রাখিল শিশুপুত্র মায়ের বচন, কুসুম তুলিতে যায় রাজার নন্দন। রোহিদাস প্রবেশিল সেই তপবনে, নানা জাতি পুষ্প তুলে যাহা লয় মনে। জাতি যুক্তি মল্লিকা সে তুলিতে রঙ্গন, পরিজাত সে পালিকা চম্পক কাঞ্চন। অশোক কিংশুক জবা অতসী কেশর, গোলাপ আকন্দ তোলে বকুল টগর। অবশেষে শ্রীফলে কড়ি ভেজাইল, ডালেতে আছিল সাপ বুকেতে দংশিল। সর্বাঙ্গেতে শিশুর বেড়িল বিষজাল, ভূমিত পড়িল শিশু মুখে ভাঙে লাল। আকাশে হইল বেলা 3য় প্রহর, তবু সে রাজার পুত্র না আইল ঘর। বিলম্বে দেখিয়া তবে কইছে ব্রাহ্মণ, এখনো না আইল কবে হবে দেবার্চন। শৈবা বলে প্রভু এয় করি নিবেদন, আপনি দেখিয়া আসি কথা সে নন্দন।
তনয়ে দেখিতে শৈবা করিল গমন তপবনে মুনির দিলে দর্শন বালকের চাহিয়া বেড়ায় তপবনে দেখে বৃক্ষ আড়ে পড়ে আপন নন্দনে পুত্রকে দেখিয়া শৈবা পড়িল ভূতলে যেমন কলার গাছ ভাঙ্গে ডালে মূলে পুত্র কোলে করি শৈবা করিছে ক্রন্দন কথা গেল মম পুত্র রোহিত নন্দন কথা গেল হে হরিশ্চন্দ্র যশোধন আসিয়া দেখ তর তব মরিল নন্দন ধর্ম করিবার ফল দিল নারায়ণ অগ্নিতে পুড়িয়া আমি তেজিব জীবন পুত্র কোলে করি শৈবা করিছে গমন পলাইয়া গেল বলি ভাবিছে ব্রাহ্মণ পুত্র কোলে করি শৈবা ছাড়িল নিঃশ্বাস কান্দিতে কান্দিতে কহে ব্রাহ্মণের পাশ নিবেদন করি শুন সকল ব্রাহ্মণে কেমনে বাঁচিবে পুত্র বাঁচিবে কেমনে শুনিয়া প্রবোধ বাক্য কহে বিপ্রগণ সর্পের দংশনে প্রাণ ছাড়িল নন্দন মোড়া কোলে করি জ্ঞান করিছ ক্রন্দন মরিলে অবশ্য জন্ম জন্মিলে মরণ বারাণসীপুরে তুমি মোড়া লয়ে যাহ কাষ্ঠ চিতা করিয়ে মৃতদেহ দাহ মোড়া লইয়া গেল শৈবা কাতর অন্তরে ততক্ষণে ব্রাহ্মণ চলিল নিজ ঘরে মোড়া লইয়া গেল শৈবা বারাণসী বাস হাতেতে মুদ্গর করি আসে হরিদাস হরিদাস বলে মোড়া করিব দাহন মোড়া প্রতি লয় 50 শতকার সাপন হরিদাস বলে তোমায় কহিনু নিশ্চয় তোমারে বলি যে সত্য আন নাহি হয় অন্যের ঘাটেতে লইয়া পড়াহ কুমার বিধাতা করিল মোরে হাঁড়ির আচার শৈবা বলে গোসাই বলিতে ভয়বাসী বিধাতা করিল মোরে ব্রাহ্মণের দাসী শৈবা বলে আজ্ঞা কর ঘাটের পাটনি দেব আমি চিরিয়ায়ে বস্ত্র আধখানি এতে শুনিয়া তবে শৈবার বচন হাতেতে মুদ্গর লইয়া আইসে রাজন পড়িলেন পুত্র লয়ে শৈবা আতান্তরে হরিশ্চন্দ্র বলিয়া সে কান্দে উচ্চস্বরে হে প্রভু হরিশ্চন্দ্র রাজা গেলে কথাকারে আসিয়া দেখো অমৃত আপন কুমারে হরিশ্চন্দ্র বলে শৈবা কান্দে বিদ্যমান তখন হইল সে রাজার পূর্ব জ্ঞান হরিশ্চন্দ্র বলে রানী না কর ক্রন্দন আমি সেই হরিশ্চন্দ্র দেখো লক্ষণ শৈবা বলে হরি হরি এ ছিল কপালে সামান্য পাটনি আজ কটু কথা বলে অযোধ্যায় ছিলাম যে রাজার রমণী এবে পরিহাস করে ঘাটের পাটনি হরিদাস বলে প্রিয়ে বলিত বঠায় পাশরিলে সকলি কিছুই মনে নায় সমদত্ত রাজ্য কন্যা শৈবা তব নাম তোমাকে বিবাহ প্রিয়ে আমি করিলাম রোহিদাস নামে তব হইল নন্দন মম রাজ্য নীল বিশ্বামিত্র তপধন একথা শুনিয়া রানী চাহিতে লাগিল কপালে নিশানা ছিল তখনই চিনিল পুত্র কোলে করি রাজা করিছে ক্রন্দন কথা এড়ি গেলে বাপু রোহিত নন্দন এ ধর্ম করিতে দুঃখ দিল নারায়ণ অগ্নিতে পুড়িয়া আজি ছাড়িব জীবন তখন চন্দন কাষ্ঠে জ্বালাইল চিতা মধ্যেতে রাখিল পুত্র পাশে পিতা মাতা যে কালে জ্বলন্ত অগ্নি দিবেন চিতাতে হেন কালে ধর্মরাজ কহেন সাক্ষাতে অগ্নিতে পুড়িয়া কেন তেজিবা জীবন আমি জিয়াইয়া দিব তোমার নন্দন পদ্মহস্ত বুলাইল বালকের গায় বিষ জ্বালা দূরে গেল চক্ষু মেলি চায় হেন কালে কালু আসি রাজারে সম্ভাসে তোমায় আমার স্বর্ণ দায় না আইসে ব্রাহ্মণ আসিয়া বলে রাজার সদনে তোমাতে আমাতে দায় গুচিল কাঞ্চনে রাজা বলে গোসাই করি গো নিবেদন ব্রহ্মস্য লইব বল কৃষের কারণ রানীর হাতেতে স্বর্ণ কঙ্কনে যে ছিল তাহা দিয়া রাজা তাহার দায় গুচাইল মুনি বলে জপ তপ সব নষ্ট কইনু মিথ্যা রাজ্য করিয়া যে জন্ম গঙ্গাইনু যেখানে আছেন হরিশ্চন্দ্র যশোধন সেই ওখানে মুনি আসি দিল দর্শন মুনি বলে শুন হরিশ্চন্দ্র মহিপতি আপনার রাজ্যে তুমি যাও শীঘ্র গতি রাজা বলে গোসাই শুন নিবেদন কেমন করিলা রাজ্য কহত পদন মুনি বলে সে কথায় নাহি প্রয়োজন এখনে গমন রাজ্যে করহ রাজন স্ত্রী পুত্র লইয়া রাজা করিল গমন
প্রসন্ন মানস মুনি প্রফুল্ল বদন অযোধ্যায় রাজা আসি দিল দর্শন রাজসূয় যজ্ঞ রাজা করিল তখন রাজ্যভার পুত্রের করিয়া সমর্পণ হরিশ্চন্দ্র পরলোকে করিলা গমন কুকুর বিড়াল আদি যত পশুগণ সশরীরে সবে চলে বৈকুণ্ঠ ভুবন দেবগদাধর তাহে কুপিত অন্তরে কহিলেন ডাকিয়া নারদ মুনিবরে স্বর্গ নষ্ট করে হরিশ্চন্দ্র নৃপবর একথা শুনিয়া মুনি চলিল সত্তর বিনা বাজাইয়া যায় মহাতপধন দেখে রতে স্বর্গে রাজা করিছে গমন প্রণমিয়া রাজা তবে স্বর্গে যায় বলে মুনি বলে যাহ রাজা কোন পুণ্য ফলে সুবুদ্ধি রাজার তবে কুবুদ্ধি ঘটিল আপনার পুণ্য যত কহিতে লাগিল বাপে কুপক তড়া গাধি নানা স্থানে করি দিয়াছি জাঙ্গাল আর বৃক্ষ সারি সারি মম রাজ্য নীল বিশ্বামিত্র তপোধন আপনাকে বেচি সুধিলাম সে কাঞ্চন পুণ্য কথা জয় রাজা কহিতে লাগিল কহিতে কহিতে রথ নামিয়া পড়িল নামিল রাজার রথ দুঃখিত অন্তর ভালো মন্দ নাহি বলে হইল কাতর স্বর্গে তাকি যুক্তি করে যত দেবগণ রাজার কটক কিবা করিবে বক্ষণ যে শস্য সঞ্চয় করে না করিয়া ব্যয় হরিশ্চন্দ্র রাজার কটকে তাহা লয় ক্ষেত্র হইতে জয় শস্য আনিয়া ফেলায় হরিশ্চন্দ্র রাজার কটকে তাহা খায় নতুন বসন রাখে করিয়া যতন রাজার কটক পরে সেই সে বসন এ নিয়ম করিল সকল দেবগণ অর্ধপথে হরিশ্চন্দ্র রহিল তখন স্বর্গে নাহি গেল রাজা মূর্ত না পাইল হরিশ্চন্দ্র রাজা মধ্যপথেতে রহিল কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব বিচক্ষণ আদি কাণ্ডে গান হরিশ্চন্দ্র বিবরণ। তো বন্ধুরা আমার এই রামায়ণ পাঠটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন জয় শ্রীরাম লিখবেন আর আমাকে ফলো করে আমার পাশে থাকবেন আমাকে লাইক করবেন কমেন্ট করবেন। তো আমার সকল বন্ধুদের রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ জয় ভোলেনাথ।